ভোটে হারের পরেও বাঁকুড়া পৌঁছলেন সায়ন্তিকা। শহরবাসীর জলযন্ত্রণার খোঁজ নিলেন অভিনেত্রী। কটাক্ষের সুর বিজেপি বিধায়কের গলায়। ইচ্ছে থাকলেই উপায় হয়, হার জিত কোনো ম্যাটার করে না, এই কথাটাই যেন প্রমাণ করলেন অভিনেত্রী তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদিকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। নিজের সেলিব্রিটি ইমেজ ছেড়ে বেরিয়ে আরও একবার বাঁকুড়ার অলিগলি ঘুরলেন সায়ন্তিকা। টানা কয়েকদিনের বৃষ্টিতে ব্যাহত হয়েছে জনজীবন, তাই বৃষ্টি কমতেই বাঁকুড়ায় পৌঁছলেন অভিনেত্রী। পরনে ব্লু ডেনিম শার্ট, চোখে সানগ্লাস আর গামবুট পরে বাঁকুড়া শহরে 4, 10, 11 নম্বর ওয়ার্ড ঘুরে দেখলেন তিনি। জলমগ্ন এবং ক্ষতিগ্রস্ত এলাকার ছবি নিজের মোবাইলে ক্যামেরাবন্দি করার পাশাপাশি কথা বললেন এলাকার বাসিন্দাদের সঙ্গেও। এত ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে এটা আমার নিজের দায়িত্বের মধ্যে পড়ছে যে কিভাবে কি করলে এই জিনিসগুলো আমরা রিলিফ পাবো। এখানে প্রত্যেকে যারা নেতৃত্বে আছে প্রত্যেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং যে জিনিসগুলোতে আটকাচ্ছে আমাদের কিছু ট্রেনের সিস্টেমে আমাদের কাজ করতে হবে। পাশাপাশি এদিন বাঁকুড়া 2 নম্বর ব্লকের মানকানালি এলাকাতেও যান রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদিকা। সেখানকার সেতু নতুন করে তৈরির পরিকল্পনা করা হবে বলেও তিনি জানান। তৃণমূল নেত্রীর সফরকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিপদের সময় অভিনেত্রী কোথায় ছিলেন প্রশ্ন তোলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি দানা। পরিদর্শন যে কেউ করতে পারে, সময় করলে ভালো হয়। 7 দিন ধরে যখন টানা বৃষ্টি হচ্ছিল, কোমর সমান জল হয়ে যাচ্ছিল, মানুষগুলো খেতে পাচ্ছিল না, রান্না করার রাস্তা নেই, মাথার উপরে একটা অ্যাকচুয়ালিতে তাদের খড় নেই, সেখানে একটা তিরপলের ব্যবস্থা করা, সেসব করলে ভালো হতো, ভালো লাগতো। এখন সমস্ত কিছু চলে গেছে, রৌদ্রে মাথার উপরে রৌদ্র রয়েছে, এখন যে কেউ রাস্তায় দেখুন কত ভিড় হয়েছে। বিধানসভা নির্বাচনের পর থেকেই জেলায় জেলায় যেভাবে ধরাশায়ী হচ্ছে বিজেপি, তাতে নির্বাচনে হারের পরেও সায়ন্তিকার এলাকা সফর ও জনসংযোগকে মোটেই ভালো চোখে দেখছে না পদ্ম শিবির। নিউজ ব্যুরো, আজ বিকেল।